ওয়েলকাম টু ডিয়ার রান্নাঘর। ডিয়ার রান্নাঘরের পক্ষ থেকে তোমাদের সকলকে স্বাগত জানাই বন্ধুরা। আজকে আমি তোমাদের চিকেন পিজা করে দেখাচ্ছি। প্রথমে ময়দাটা নিয়ে নিলাম। ময়দা নিয়ে নিলাম 2 কাপ। এবারে ময়দাটা সরিয়ে দিলাম। এবার এর মধ্যে দইটা দেব। চামচ চামচ দইটা দিয়ে দিলাম। এবার এখানে একটু নুন দিব, একটু নুন দিয়ে দিলাম। আর এখানে একটু হাফে বেকিং সোডা দিলাম। আর এখানে 1 চামচ একটু বেকিং পাউডার দিয়ে দিলাম। আর এর মধ্যে একটু চিনি দিলাম, চিনি দিয়ে দিলাম। আর এর মধ্যে তেল দিলাম। এবার দইটা ফুলে উঠবে, যতক্ষণ না ফুলে উঠবে ততক্ষণ ডোটা মাখাবো না। এই ডোটা ফুলে উঠুক, তারপর দেখাচ্ছি। এবার চিকেনটা ম্যারিনেট করে নিচ্ছি। এরকম টুকরো করে ছোট ছোট করে চিকেনগুলোকে কেটে নিয়েছি। এবার এর মধ্যে একটু জায়ফল একটু ঘষে দিচ্ছি। একটু নুন দিলাম, একটু ভিনিগার দিয়ে দিচ্ছি, করে একটু ভিনিগার দিচ্ছি। রসুন দিচ্ছি, একটু কুচিও দিতে পারো, যা ইচ্ছে বেটেও দিতে পারো। এখানে অরিগানো দিয়ে দিচ্ছি। সবই ঘরে থাকে। এটা চিলি ফ্লেক্স দিয়ে দিলাম। আর এটাকে ভালো করে মেখে নিচ্ছি। এর মধ্যে একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি। আর একটু তেল, সামান্য তেল দিয়ে এবার ম্যারিনেট করে রাখছি। এবার এটাকে ম্যারিনেট করে রেখে দিচ্ছি। একটু বাটার দিয়ে রাখলাম। দইটা ফুলে উঠেছে, এবার মাখিয়ে নিচ্ছি। এটা মাখা হয়ে গেছে, কিন্তু এটা এখন তেল দিয়ে, এর মধ্যে কিন্তু জল দেওয়া যাবে না, দই দিয়ে মাখতে হবে। আর একটু তেল উপর থেকে দিয়ে দিলাম। এবার ভালো করে এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো। 1/2 ঘন্টা ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। এবার চিকেনটা করে নিচ্ছি। অল্প একটু তেল দিয়ে দিলাম। এবার এই চিকেন গুলো দিয়ে দিচ্ছি এর মধ্যে, ম্যারিনেট করা চিকেন পিজার। ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। হয়ে গেছে, মাংসটাও রেডি হয়ে গেল, চিকেনটা রেডি হয়ে গেল। এবার পিজা সসটা বানিয়ে নিচ্ছি। অতি সহজেই পিজা সস বানানো যায়। দোকানে পিজা সসের প্রচুর দাম, এই জন্য বাড়িতে বানিয়ে নেওয়াই ভালো। প্রথমে রসুন কুচিগুলো দিয়ে দিচ্ছি, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এবার ভালো করে পেঁয়াজটা ভেজে নিচ্ছি। বেশি ভালো মানে কি, একটু মানে কাঁচা কাঁচা একটু থাকবে, তো লাল হবে না।
কাঁচা গন্ধটা চলে যাক, পেঁয়াজ রসুনের কাঁচা গন্ধটা। এবার টমেটো পেস্ট করে দিচ্ছি। টমেটো পেস্ট এর মধ্যে দিয়ে দিলাম। গ্যাসটা কিন্তু বাড়ানো থাকবে, কমিয়ে দিলে চলবে না। এবার এর মধ্যে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো একটু দিয়ে দিচ্ছি রঙের জন্য। এর মধ্যে এবার অরিগানো দেবো। সবই বাড়িতে থাকবে, কিন্তু অরিগানোটা তো সবার বাড়িতে থাকে না, অরিগানোটাই কিনতে হবে। আর এমনি সবই সব বাড়িতেই থাকে। একটু গোলমরিচের গুঁড়ো, চিলি ফ্লেক্স, নুন, পরিমাণ মতো নুন, চিনিও পরিমাণ মতো। অতি অবশ্যই চিনিটাও দিতে হবে। এইভাবে পিৎজা সস বানিয়ে নিচ্ছি। এই ডোটা ঢাকা দিয়ে রেখেছিলাম, তুলে নিয়েছি ঢাকাটা। এবার এটাকে ভালো করে মেখে নিতে হবে। ভালো করে এখানে এবার ডোটাকে ভালো করে মেখে নিচ্ছি। এরকম করে ভালো করে ডোটাকে মেখে নিচ্ছি। এরকম করে মেখে নিতে হবে। ভালো করে মেখে নিচ্ছি। এবার হয়ে গেছে ডোটা। এবার এরকম করে একটু করে নিতে হবে। এবার এটাকে একটু বেলে দিচ্ছি ময়দা দিয়ে। তেল মাখিয়ে নিচ্ছি, যেটার মধ্যে করবো তেল মাখিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে পিৎজাটা বসিয়ে দিচ্ছি। পিৎজার ডোটা বসিয়ে দিলাম। এইভাবে করে নিচ্ছি। তারপরে এখানে কাঁটা চামচ দিয়ে ফুটো করে নিতে হবে, ফুলে যাবে। এরকম ভাবে সব ফুটো করে নিচ্ছি কাঁটা চামচ দিয়ে। এবার এরকম সাইডে এরকম মুড়ে দিতে হবে। প্রত্যেকটা এভাবে মুড়ে দিচ্ছি সাইড করে। পিৎজা সসটা যে বানিয়েছিলাম, এই সসটা বানিয়ে নিয়েছি। এবারে একটু বাটার মাখিয়ে নিচ্ছি এই ওপরটা, একটু বাটার দিয়ে দিচ্ছি। এবার এর মধ্যে এই পিৎজা সসটা দিয়ে নিচ্ছি। এইভাবে পুরোটা পিৎজা সসটা দিয়ে নিতে হবে। এই টমেটো গুলো দিয়ে দিচ্ছি। উপর থেকে এরকম টমেটো সাজিয়ে দিয়ে দিচ্ছি। এবার এরকম ক্যাপসিকামটাও দিয়ে দিচ্ছি সাজিয়ে। এবার পেঁয়াজটাও দিয়ে দিচ্ছি এর মধ্যে।
পেঁয়াজটা সাজিয়ে দিয়ে দিলাম। এবার চিকেনটাও দিয়ে দিচ্ছি। এবার চিকেনটা সাজিয়ে দিয়ে দিচ্ছি। এবার একটু অরিগানো দিয়ে দিচ্ছি। আর অল্প করে একটু একটু চিলি ফ্লেক্স দিয়ে দিলাম উপর থেকে। আবার চুলায় বসাতে হবে। এবার একটা কড়াইটা গরম করতে দিয়েছি আর স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। এবার এটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার একটা ঢাকা দিয়ে দিচ্ছি। 25 মিনিটের মতন টাইম দিলাম। চিজটা ভুলে গিয়েছিলাম, চিজটা দিয়ে দিলাম। উপর থেকে চিজটা ছড়িয়ে দিচ্ছি গ্রেটারের সাহায্যে করে দিচ্ছি। দেখো 25 মিনিট হয়ে গেছে, পিজা রেডি হয়ে গেছে। এবার তোমাদের ফাইনাল লুকটা দেখাচ্ছি। চিকেন পিজা তৈরি হয়ে গেছে। দেখো অতি সহজেই বানিয়ে ফেললাম চিকেন পিজা। বাড়িতে তোমরা এইভাবে বানাবে, আর কিনে খেতে হবে না। প্রচুর দাম নেয়, খেতেও ভালো লাগে। বাড়ির জিনিস বানিয়ে খেতেও ভালো লাগে। যদি রেসিপিটা তোমাদের ভালো লাগে, লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও। নতুন নতুন বন্ধুরা তোমরা পাশে থেকো। টাটা।